আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 4 স্ট্রোক 4 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন। এটা আসলে বড় বড় গাড়িতে ইউজ করা হয়। এক কথায় বলতে গেলে 4 হুইলারের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে কার্বোরেটর বাল্ব, আর এই সাইডে এটা হচ্ছে টিপিএস সেন্সর। আর এর সাথে যেই পার্টসগুলো মানে পরিচয় আমি আপনাদের দেবো সেটা হচ্ছে এগুলো, যদিও আমি মোটরসাইকেল নিয়ে বেশি ভিডিও করি, বাইক নিয়ে বেশি ভিডিও করা হয়, কিন্তু তারপরেও এই মডেলটা দেখলে হয়তো আপনাদের একটু মানে মনের মধ্যে যেই প্রশ্ন যদি কোনো কিছু থেকে থাকে সেগুলো মোটামুটি ক্লিয়ার হবে। তো এখানে যেই বিষয়গুলো দেখা যাচ্ছে, এখানে পিস্টন, কানেক্টিং রড, ক্র্যাঙ্কশ্যাফট, ক্যামশ্যাফট, তার সাথে ভালভ, আর এছাড়া আরও বিভিন্ন অংশ এখানে দেখা যাচ্ছে। তো আমি যেগুলোর নাম বললাম এগুলো মূলত কমন পার্টস, এগুলো বাইকের ক্ষেত্রেও সেম থাকে, মানে প্রত্যেকটা ইঞ্জিনেই এগুলো থাকে।